সেবিকাস কুকিং ওয়ার্ল্ডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে তেঁতুলের চাটনি। বড় বড় রেস্টুরেন্টগুলোতে পোলাও কিংবা কাচ্চির সাথে দারুণ মজার যে তেঁতুলের চাটনিটি সার্ভ করে থাকে, আজকে আমি সেই রেসিপিটি শেয়ার করছি। আশা করছি জিভে পানি আসার মতো এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটির লাইক বাটনে ক্লিক করে দিন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এটি তৈরি করতে হবে। তেঁতুলের চাটনি তৈরি করার জন্য আমি এখানে 250 গ্রামের মতো হবে তেঁতুল নিয়েছি। তারপর তেঁতুলটাকে নরমাল তাপমাত্রার পানি দিয়ে প্রায় আধা ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখে দিচ্ছি। পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণে কিন্তু খুব সহজেই তেঁতুলের মার বা কাঠটাকে আলাদা করে নেওয়া যায়। এখন কিন্তু প্রচুর পরিমাণে নতুন তেঁতুল পাওয়া যাচ্ছে, আর এখনই কিন্তু উপযুক্ত সময় জিভে পানি আসার মতো তেঁতুলের এই মজার চাটনিটা তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খাওয়ার। তেঁতুলের চাটনি তৈরি করার জন্য একেবারে ফ্রেশ তেঁতুল হলে বেশি ভালো হয়, এতে করে কালারটা ভালো আসে। এবারে তেঁতুলের মার বা কাঠটাকে আলাদা করে নিচ্ছি এবং তেঁতুলের বিচি আর শিরাগুলোকে ফেলে দিচ্ছি। একদম স্মুথ একটা তেঁতুলের মার পাওয়ার জন্য তেঁতুলটাকে একটা স্ট্রেনার দিয়ে চেলে নিচ্ছি। এই চাটনিটা তৈরি করার জন্য অবশ্যই তেঁতুলটাকে চেলে নিলেই ভালো হয়। মজাদার এই চাটনিটা তৈরি করার জন্য তেঁতুলের মারটা একদম রেডি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে তাতে 1/3 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। চাটনি বা আচার তৈরি করার জন্য সরিষার তেল দিলেই বেশি ভালো হয়। তেলটা গরম হলে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। সুন্দর একটা অ্যারোমা বের হওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পর দিচ্ছি 1/3 কাপ রসুন কুচি। 2টো শুকনো মরিচ কেচি দিয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার এড হবে। এবারে অনবরত নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যখন হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে ওই পর্যায়ে তেঁতুলের মারটাকে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি, স্বাদ মতো দিচ্ছি বিট লবণ এবং খাওয়ার লবণ। মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিবেন। যখন বলক চলে এসেছে ওই পর্যায়ে 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা একেবারেই অপশনাল, শুধুমাত্র কালারটা সুন্দর আসার জন্য দিয়েছি। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। 1/2 কাপ পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। 10 থেকে 12টি আলু বোখারা দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিচ্ছি 2 টেবিল চামচ। এরপর 3 টেবিল চামচ সাদা ভিনেগার দিয়ে দিচ্ছি। আর এই ভিনেগারটা দেওয়ার কারণে চাটনিটা বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন, নষ্ট হওয়ার ভয় থাকবে না। এই পর্যায়ে চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে জাল করে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে জাল করলে চুলার চতুর্পাশে এমনকি হাতেও চাটনিটা ছিটে ছিটে পড়বে, সো সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি কিন্তু 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানি দিয়ে গুলিয়ে দিয়েছি, কোনো কারণে ভিডিওটি মিসিং হয়ে গিয়েছে। কর্নফ্লাওয়ারটা দিলে তাড়াতাড়ি চাটনিটা ঘন থকথকে হয়ে যায়। চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন অথবা অনেকক্ষণ লো আঁচে জাল করেও ঘন থকথকে করে নিতে পারেন। তো আমার চাটনিটা এরকম কনসিস্টেন্সিতে থাকতেই চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ ঠান্ডা হওয়ার পর চাটনিটা আরও ঘন থকথকে হয়ে যাবে। আশা করছি স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন চাটনিটা কেমন ঘন থকথকে হয়েছে। ঠান্ডা হওয়ার পর একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। চাটনিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনি মজার হয়েছে।
চাইলে একটা এয়ারটাইট বয়মে ভরে নরমাল ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করেও খেতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি।